ইলিশ না ইলিশ अरे बड़ा अल्लाह विवाद पड़ेगा ये सभी विवाद है ये परिवार ये मत चलो হ্যাঁ ওখানে আমার আমি গিয়ে খারাপ হয়ে যায় তোমার সাথে কোনো অভিজ্ঞতাই নেই জল তোলে বলে জল তোলে বলে কলু আর আমাকে একটা স্টুডেন্ট ওটা ওই স্টুডেন্টের কথা তো বলেছিলাম যে ইনস্টাগ্রামে আমার নিজেদেরকে ফলো করে দিতে ও এবার বাকিদেরকে বলেছে সবাই একজন এসে আপনাকে একটা রিভিউ দেবেন আমি থাকি না অনলাইন